রাতে ঘুমিয়ে পড়েছেন ক্লান্ত শরীর নিয়ে, অথচ মুখের ভেতরে শুরু হয়েছে এক নিঃশব্দ ধ্বংসযজ্ঞ। দাঁত চেপে ধরেছে একটি দাঁতের সঙ্গে আরেকটি বারবার ঘষা লাগছে। দাঁতে দাঁতে চেপে আসা এই রহস্যময় অভ্যাসের নাম নাইট ব্রুক্সিজম, মানে রাতে দাঁত ঘষা। আশ্চর্য হলেও সত্য, অনেকেই নিজের অজান্তে এ রোগে ভোগেন। হয়তো পাশের মানুষ বিষয়টি খেয়াল করেন, ঘুমের মধ্যে টের না পেলেও এ অভ্যাসের কারণে সকালে ঘুম ভেঙে মুখে ব্যথা, দাঁতের গোড়া কষে পড়া, মাথা ব্যথা বা চোয়ালে অস্বস্তি হতে পারে। তখন এর কারণ খোঁজার চেষ্টা করেন। কেন হয়? নাইট ব্রুক্সিজমের মূল কারণ সাধারণত মানসিক চাপ, উদ্বেগ, দুশ্চিন্তা, ঘুমের ব্যাধি বা অনিয়মিত রুটিন। কখনো কখনো এটা জেনেটিক কারণেও হতে পারে, আবার মাদক বা ক্যাফেইনও এর জন্য দায়ী হতে পারে। এই সমস্যা শুধু দাঁতের ক্ষয় নয়, বরং ধীরে ধীরে মানসিক এবং শারীরিক স্বাস্থ্যেও প্রভাব ফেলে। এর চিকিৎসাও আছে। নাইট ব্রুক্সিজমের চিকিৎসা নির্ভর করে ব্যক্তির অভ্যাস ও পরিস্থিতির উপর। সাধারণত দাঁতে নাইট গার্ড ব্যবহার, রিল্যাক্সেশন থেরাপি, স্ট্রেস ম্যানেজমেন্ট, ভালো ঘুমের রুটিন ও প্রয়োজনে কাউন্সিলিংয়ের পরামর্শ দেওয়া হয়। এই অভ্যাসকে অবশ্যই অবহেলা করতে দাঁতের স্থায়ী ক্ষয় হয়। দাঁতের চোয়ালের জটিলতা ও দিনের ক্লান্তি ধীরে ধীরে বাড়তেই থাকে। তাই কারো রাতের বেলা দাঁত ঘষার অভ্যাস লক্ষ্য করলে তা অবহেলা করা উচিত হবে না। গুরুত্ব দিয়ে অবশ্যই চিকিৎসা করান। আর নাইট ব্রুক্সিজমের যে ব্যাপারটা, সেটা হলো ঘুমের মধ্যে কষাকষি, এটা চিকিৎসার মাধ্যমে পুরোপুরি সুস্থ হওয়া যায়। এতক্ষণ সাথে থাকার জন্য ধন্যবাদ। আসসালামু আলাইকুম।